বিপ দেয়, এদিকে দেয়, এদিকে দেয় না, তার মানে হচ্ছে কি ক্যাপাসিটরটা ভালো আছে। তাহলে আমি ফাস্টার মোডে আমি ক্যাপাসিট্যান্স মাপতে পারতেছি যে ক্যাপাসিটর ভালো কিনা খারাপ। এটা জিরো, একদম জিরো। একটা ক্যাপাসিটর না এই একই লাইনের ভিতরে দেন আর একটা ক্যাপাসিটর লাগান, একাধিক ক্যাপাসিটর ব্যবহার করা আছে, তখন এটা কি হইতাছে এক্সাক্ট কোনো মান ভ্যালু দিতে পারতেছে না। প্র্যাকটিক্যালি কাজ হচ্ছে, যারা স্টুডেন্ট ভাইয়েরা আছে তারা কিন্তু একেবারে প্র্যাকটিক্যালি কাজ করতেছে এবং সবার হাতে হাতে কিন্তু এই যে দেখেন একটা করে মাদারবোর্ড দেওয়া আছে, কম্পোনেন্টের আইসিগুলা কোনটা কি অবস্থা এটা কিন্তু আজকে মাপা হচ্ছে। স্যার আজকে এই যে তারা দেখতে পাচ্ছি মাদারবোর্ডে একেবারে প্র্যাকটিক্যালি কাজ করতেছে, মিটারে মাপতেছে, তো এই পর্যায়ে আসতে তাদের কতদিন সময় লাগলো বা কয়টা ক্লাস লাগলো? 15টা ক্লাসের মধ্যে এখানে আসতে পারছে। আর আমাদের প্রত্যেকটা ক্লাসের ভিতরে এরকম ছোট ছোট কিছু প্র্যাকটিক্যাল কাজ থাকে।